ভিতরে যেই কয়েলটা ছিল 100% কপারের একটা কয়েল। পিনটা হচ্ছিল এন্টি ড্রাস্ট, এটা সহজে আপনার ময়লাটা ধরবে না। 5 ইয়ার্স এর মোটর জ্বলে যাক ডিরেক্টলি আমরা চেঞ্জ করে দিব। এটা নরমালি 15-20 বছরও কিছু হবে না। সো ভিউয়ার্স, আজকে আবারও চলে আসি আপনাদেরকে অসাধারণ কিছু সিলিং ফ্যানের কালেকশন দেখাবো। দেখেন কতটা ইউনিক ডিজাইনের সিলিং ফ্যান, যারা আসলে আপনাদের একটা সুন্দর বাড়ি নির্মাণ করেছেন, ইন্টেরিয়র ডেকোরেশন করেছেন আপনার ফ্ল্যাটটা, প্রত্যেকটা রুমে কিন্তু কালার ম্যাচিং করে অসাধারণ ইউনিক লাক্সারিয়াস এই ফ্যানগুলো নিয়ে নিতে পারেন। তো আজকে আমরা পুরো ভিডিওতে আপনাদেরকে দেখানোর ট্রাই করব সিলিং ফ্যানের কালেকশনগুলো, এবং এগুলো কিন্তু সবই ইন্ডিয়ান ব্র্যান্ডের। আমরা প্রত্যেকটা ফ্যান নিয়ে কথা বলবো। এই মুহূর্তে আমরা যেখানে আছি ঢাকার অন্যতম একটা লোকেশন, ফার্মগেট আনন্দ সিনেমা হলের উল্টা পাশে ক্যাপিটাল সুপার মার্কেটের দোতলায় বেস্ট ক্রোকারিজ। আমার সঙ্গে এই মুহূর্তে আছেন সাবির ভাই। সাবির ভাই কেমন আছেন? জি আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন? আছি আলহামদুলিল্লাহ। অনেক সুন্দর সুন্দর সিলিং ফ্যান দেখতে পাচ্ছি, মানে চোখ ধাঁধানো, দেখলেই পছন্দ হয়ে যাবে সবার। জি, সবার আগে সকল ভিডিওর আপডেট পেতে সাবস্ক্রাইব করে বেল বাটনে ক্লিক করে অল বাটনটি অন করে দিন। আমাদের ফেসবুক পেজ এবং ইনস্টাগ্রাম ফলো করতে একদমই ভুলবেন না। যারা সুন্দর সুন্দর লাক্সারিয়াস বাড়ি করছে সুন্দর সুন্দর, বাট তাদের কিন্তু একটা জিনিস অভাব পড়ছে, সেটা হচ্ছে যে এইসব টাইপের স্লিম ফ্যানগুলো ভালো স্লিম ফ্যান কোথাও খুঁজে পাচ্ছে না। ওকে, হ্যাঁ, এখন আমরা ওইসব কথা চিন্তা করছি, যেমন অনেক ডুপ্লেক্স বাড়ি করতেছে, কেউ অনেক সুন্দর সুন্দর বাড়ি করতেছে, বাট নর্মালি সবাই নর্মাল স্লিম ফ্যানগুলো লাগে, কিন্তু এইসব স্লিম ফ্যান কোথাও পায় না। এই জন্যই আমরা এইসব চিন্তা ভাবনা এইসব স্লিম ফ্যানগুলো এনেছি। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, সুন্দর। তো এগুলো আসলে ব্র্যান্ড কি ব্র্যান্ড? এগুলো হচ্ছে সবগুলো হচ্ছে লুমিনাস ব্র্যান্ড, ইন্ডিয়ান লুমিনাস ব্র্যান্ডের কিন্তু চমৎকার সব সিলিং ফ্যান। 56 ইঞ্চি সাইজের। হ্যাঁ, 56 ইঞ্চি সাইজের। আচ্ছা, প্রত্যেকটা ফ্যান কিন্তু 56 ইঞ্চি সাইজের। আর এই ফ্যানগুলো দেখেন কত সুন্দর, কিন্তু এটা কাঠের উপর অনেক সুন্দর, এটা গর্জিয়াস সুন্দর একটা ডিজাইন করা হয়েছে। আচ্ছা, মানে এটা হচ্ছে কাঠ কালার করা, যদিও এটা কিন্তু দেখেন কত সুন্দর একটা কফি কালার। জি, কফি কালার করা। আর এখানে হচ্ছে হলো আপনার সুন্দর একটা মানে গ্লাস টাইপের আয়না টাইপের দেওয়া। হ্যাঁ, এটাও একটা সুন্দর একটা ডিজাইন করা, অনেক সুন্দর টাইপের ডিজাইন করা। এটা হচ্ছে হোয়াইটের মধ্যে গোল একটা রাউন্ডের মধ্যে ডিজাইন করা। এটাও সেম, এটা হচ্ছে গোল্ডেনের মধ্যে একটা ডিজাইন করা, এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে একটা ডিজাইন করা। দেখেন এটাও কিন্তু অনেক সুন্দর একটা সিলিং ফ্যান, ডিজাইনটা অনেক সুন্দর। আচ্ছা, এইগুলোর হচ্ছে কালার আমাকে একটু বলেন যে কালার জ্বলে যাবে। এখন এটা হচ্ছে যে সিস্টেম হচ্ছে নরমালি আমরা বিআরবি আরএফএল যেসব ফ্যানগুলো আসছে ওইটার সাথে এটা কম্পেয়ার করলে হবে না। এটা খুবই উন্নত, খুবই ভালো কোয়ালিটির ফ্যান। এটার মধ্যে নরমালি বেয়ারিং, ক্যাপাসিটর, একটা মেরুদণ্ডতে মানে মেন এক হার্টবিট থাকে হচ্ছে বেয়ারিং আর ক্যাপাসিটর, আর ভিতরে যেই কয়েলটা ছিল 100% কপারের একটা কয়েল। আচ্ছা আচ্ছা, ওকে, এটা কপারের একটা কয়েল। এটা নরমালি 15-20 বছরও কিছু হবে না। আচ্ছা আচ্ছা আচ্ছা, 15-20 বছর কিছু হবে না। আর এটার হচ্ছিল প্রিন্টটা হচ্ছিল ডোকু প্রিন্ট করা, যেটা হচ্ছিল আপনার গাড়িতে যে প্রিন্টটা করা হয় নরমালি। আর এই প্রিন্টটা হচ্ছিল এন্টি ডাস্ট। আচ্ছা আচ্ছা, হ্যাঁ, এন্টি ডাস্ট। এটা সহজে আপনার ময়লাটা ধরবে না। হ্যাঁ, বাবা সুন্দর। আর যদি যখন ময়লাটা ধরলো, হালকা ময়লা ধরলো, তখন আমি ক্লিন করে দিলে যেরকমটা এরকমই থাকবে আপনার। আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে কোনো রকম কালার চেঞ্জ হবে না। জি, কোনো রকম কালার বৈশিষ্ট্য হবে না। জি, আচ্ছা। তো প্রত্যেকটা ডিজাইন কিন্তু আমরা দেখে ফেললাম। যারা আসলে যেটা পছন্দ আপনি কিন্তু সেটার স্ক্রিনশট দিয়ে তাদেরকে ইমো হোয়াটসঅ্যাপ করে দিতে পারেন। এখন আমরা এটার প্রাইস সম্পর্কে একটু জানবো। এখন কথা প্রাইস সম্পর্কে, এটা হচ্ছে আপনার ভিউয়ার্স এর উপলক্ষে আমরা একটা ধামাকা একটা ডিসকাউন্ট দিচ্ছি। সেই ডিসকাউন্টটা চিন্তা ভাবনা করে এখন এটার প্রাইসটা হচ্ছে, যেটা হচ্ছে লুমিনাস কোম্পানির প্রাইস হচ্ছে 7,700 টাকা পড়বে। 7,700 টাকা, হ্যাঁ, ডিসকাউন্ট দেওয়ার পর 7,700 টাকা পড়বে। আচ্ছা সাবির ভাই, আমরা একটু ওয়ারেন্টি গ্যারান্টিটা বলে দিই সাথে সাথে। এটা সারা বছর, মানে আপনার ধরেন এই আমাদের ভিউয়াররা অনেকেই তো প্রোডাক্টগুলো যারা পারচেজ করবে তারা ওয়ারেন্টি ফ্যাসিলিটিস কি পাবে? এখন এটার আমি আপনাদের ভিউয়ার্স এর কথা চিন্তা করি, আমরা 5 ইয়ার্স ওয়ারেন্টি দিচ্ছি। 5 ইয়ার্স এর মোটর জ্বলে যাক ডিরেক্টলি আমরা চেঞ্জ করে দিব। আচ্ছা, মানে মোটর জ্বলে যাক, পুড়ে যাক, যত কিছুই হোক ডিরেক্টলি চেঞ্জ, এটা আপনি চেঞ্জ করে দিবেন। চেঞ্জ করে, মানে এটা হচ্ছে কয়েলটা আর কি। হ্যাঁ, কয়েলটা ভিতরে যে কয়েলটা আছে সেটা যদি কোনো রকম সমস্যা হয় সেক্ষেত্রে 5 বছরের মধ্যে এটা সম্পূর্ণ চেঞ্জ। জি, হ্যাঁ। আচ্ছা, এরপর আমরা প্রাইসটাই চলে যাই। এটা হচ্ছে 7,700। এটা হচ্ছে দুই কালার। দেখেন এটা হচ্ছে গ্লাস টাইপের, হ্যাঁ, এটাও 7,700 টাকা। এই ফ্যানটা দেখেন, এই ফ্যানটা খুবই সুন্দর একটা ফ্যান। এই ফ্যানটা পড়বে, এই ফ্যানটা পড়বে হলো 6,500 টাকা। 6,500 টাকা প্রাইস। আচ্ছা, এই ফ্যানটা একই ডিজাইন, একই কালার, জাস্ট কালার কম্বিনেশনটা একটু চেঞ্জ। এটা পড়বে 6,500 টাকা। ওকে, এই ফ্যানটা দেখেন, এই ফ্যানটা খুবই সুন্দর, মানে ফ্যান এটা পড়বে 5,500 টাকা পড়বে এই ফ্যানটা। হ্যাঁ, ওকে। আর একটা ফ্যান আছে, একটা ফ্যান দেখেন ব্ল্যাকের মধ্যে কি সুন্দর একটা কম্বিনেশন। এটা প্রাইস পড়বে হচ্ছে হলো 6,200 টাকা পড়বে। 6,200 টাকা পড়বে।
আচ্ছা, তো চমৎকার, আমরা ফ্যানগুলো কিন্তু দেখে ফেললাম, এগুলোর প্রাইসও জানিয়ে দিলাম আপনাদেরকে। যারা ঢাকার বাইরে আছেন এই মুহূর্তে, আমাদের ভিডিওগুলো অনেকে দেখছেন, অনেকেই প্রবাসী আছেন, তারাও দেখেন, সেক্ষেত্রে আসলে এটা কিভাবে তারা পারচেজ করতে পারবে? যারা ঢাকায় বাইরে থাকে তাদেরকে আমরা কন্ডিশনের মাধ্যমে দিব। হ্যাঁ, আমাদের কিছু টাকা আপনার অ্যাডভান্স করা লাগবে, বাদবাকিকে কন্ডিশন এসে চলে যাবে। আচ্ছা আচ্ছা। আর ঢাকার মধ্যে হচ্ছিল আমরা এটা ক্যাশ অন ডেলিভারিতে দিব। আচ্ছা, যার যেটা পছন্দ সেটা সেই স্ক্রিনশট দিয়ে রাখবে, সেটা আমাদেরকে পাঠাবে, আমরা ওই প্রোডাক্টটি আপনার তাদের বাড়িতে আমরা পৌঁছে দিব। আচ্ছা আচ্ছা। আর আরেকটা কথা হচ্ছে, যদি আমাদের ফ্যানে যদি কোনো প্রবলেম হয়, কোনো সমস্যা হয়, আমাদের অভিজ্ঞ টেকনিশিয়ান আছে, 5 ইয়ার্সের মধ্যে ফোন দেওয়া মারতে আমাদের টেকনিশিয়ান চলে যাবে তাদের বাসায়। বাহ, মানে সরাসরি গিয়ে তারপর সার্ভিসটা করে দেবে? অবশ্যই। আচ্ছা আচ্ছা, চমৎকার। তো ভিউয়ার, যারা আসলে প্রোডাক্টগুলো পারচেস করতে চান, এই সিলিং ফ্যানগুলো, অসাধারণ সিলিং ফ্যানগুলো যারা কিনতে চান, তারা সরাসরি চলে আসতে পারেন ফার্মগেট আনন্দ সিনেমা হলের ঠিক উল্টা পাশে ক্যাপিটাল টাওয়ারের দোতলায় 37 নম্বর দোকান, বেস্ট কুকারিজ। আর যারা ঢাকার বাইরে আছেন, অবশ্যই ইমো হোয়াটসঅ্যাপের মাধ্যমে তাদের সঙ্গে যোগাযোগ করে প্রোডাক্টগুলো পারচেস করে নিতে পারেন। তো আজকে পর্যন্তই বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।